ডেকে আনলো, এখন সে নিজেই সেই খাবার খেয়ে ফেললো। এত বড় ধোঁকা দিল আমাদের সাথে, এখন আবার দেখাচ্ছে খালি হাত। সব খাবার খেয়ে আমাদেরকে বলছে এই নাও। এত বড় অপমান! দাঁড়াও, দেখাচ্ছি তোকে মজা। ইয়ামিন, এই ইয়ামিন, ইয়ামিন, চিল্লাচ্ছ কেন? এত পাখি। পাখি? কোথায় পাখি? তুমি দেখেছো কখনো? দেখছি। তুমি কি এখন ঘুমের মধ্যে পাখি স্বপ্ন দেখে ভয় পাইছো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মনে হচ্ছে অনেক ভয় পেয়েছো। পাখি স্বপ্নে আসছে, এতে ভয় পাওয়ার কি আছে বলো? সামান্য পাখিরে ভয় পাও তুমি? ছি! ভয় লাগলে কি করতে হয় সেটা বলো। ভয় লাগলে মন থেকে আল্লাহ আল্লাহ বলতে হয়, আর তার সাথে দোয়া করতে হয়, তাহলে ভয় চলে যায়। তাই? হ্যাঁ ইয়ামিন, শুনেছি পাশের বাসায় এক পাখির খামার দিয়েছে, দেখতে যাবা নাকি? কেন? না না না, দূর, আমি যাবই না। আরে আমিন, চলো। সামান্য পাখিরে ভয় পেলে কি চলবে? তোমার বন্ধুরা যখন জানতে পারবে তুমি পাখি ভয় পাও, তখন তোমাকে সবাই ভীতু ইয়ামিন বলে ডাকবে। তখন তোমার কি ভালো লাগবে বলো? না তো। তাই তো, চলো, আজকে তোমার ভয় ভাঙাবো। পাখিকে আর যেন ভয় না পাও, সেজন্য তোমাকে নিয়ে যাব। চলো। হ্যাঁ হ্যাঁ চলো। ইয়ামিন, দেখো কত সুন্দর সুন্দর পাখি খাঁচার ভিতরে। চলো পাখিগুলো দেখতে যাই। হ্যাঁ হ্যাঁ চলো। আসসালামু আলাইকুম। ইয়ামিন, তোমার আপুকে সালাম দাও। এই আপু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। আরে ইয়ামিন, তোমরা এখানে কেন হঠাৎ? ইয়ামিন পাখি দেখতে আসছে আজকে। ও আজকে ঘুমের ভিতরে স্বপ্ন দেখছে অনেকগুলো পাখি, তারপর ভয় পেয়েছে, তাই ইয়ামিনকে সাথে করে নিয়ে এসেছি আপনার পাখিগুলোকে দেখে ভয় ভাঙাতে। তাই নাকি ইয়ামিন? আবার জিঙ্গায়? আবার জিজ্ঞায় না ইয়ামিন, আবার জিজ্ঞায় হবে। উফ, দূর, একটা হলেই তো হয়। যাও যাও, তোমরা পাখিগুলি দেখো মন মতো। ওকে, থ্যাংক ইউ। দেখেছো ইয়ামিন কত পাখি? ওহ, এত পাখি! এটা অনেক কিউট। ঠিক বলেছো ইয়ামিন, এটা কিউট একটা বাচ্চা। কুটে একটা বাচ্চা একদম চকচক করে। এই কুটটি বাচ্চা লাগবে নাকি? তোমার কি পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ। তুলি, এদিকে শোনো। কি হয়েছে বলো? ওই যে ছোট্ট কিউট বাচ্চাটা দেখা যায়, ওটা দেওয়া যাবে নাকি? ইয়ামিনের পছন্দ হয়েছে বাচ্চাটা। এইটা তুমি কি কইলা? ওই বাচ্চা নিতে গেলে তো ওর আম্মু খাবলা টাবলা মেরে বসবে তোমাদের। খাবলা টাবলা? এইটা আবার কি আপু? তবলা নাকি? মই কইতে চাইলাম পাখির বাচ্চাকেও ধরলে বড় আম্মু পাখি তো কামড়ে দেবে। তাহলে এটা বলতে পারো না খাবলা টাবলা? কি বলো আবার? ভুল হয়ে গেছি ইয়ামিন, আমি আর খাবলা টাবলা বলবো না। হ্যাঁ, ধন্যবাদ, মনে থাকে জানি। আচ্ছা তোমরা থাকো, আমার আবার স্কুলে যেতে হবে। এত বড় হয়েও আপনি স্কুলে পড়েন? আরে না ইয়ামিন, আমি স্কুলে যাব আমার ভাইকে আনতে। ও আচ্ছা। আমি বলছিলাম ইয়ামিনের জন্য শুধু একদিনের জন্য বাচ্চাটা বাড়িতে নিয়ে যেতাম, কাল আবার দিয়ে যাব, প্রমিস। ঠিক আছে, তবে কামড় টামড় দিলে কিন্তু আমার দোষ নাই, আমি আগেই সাবধান করে দিয়ে গেলাম তোমাদের। ঠিক আছে, কোনো সমস্যা নেই। ইয়ামিন, তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো, তাহলে বাচ্চা নিব না। যদি সমস্যা না থাকে তাহলে নেব। সমস্যা নেই। ঠিক আছে ইয়ামিন, তোমাদের সাহস থাকলে ওখান থেকে একটা বাচ্চা নিয়ে যাও। আমি গেলাম স্কুলে। ওকে। ইয়ামিন, চলো তোমাকে বাসায় দিয়ে আসি আগে। কেন? তুমি তো ভয় পাও, আর তাছাড়া আমরা যদি ওখান থেকে বাচ্চা নিতে চাই তাহলে ওর মা আমাদেরকে যদি কামড় দিতে আসে তখন তো তুমি আমার সাথে দৌড়াতে পারবা না। না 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 না,
আমি পারি। বুঝো কিন্তু, পরে ওর মা দৌড়ানি দিলে, তখন দৌড়াতে না পারলে ওর মা কিন্তু কামড়ে দেবে। ভালোভাবে ভেবে দেখো। আরে ধুর, কিছুই হবে না আমার। তাইলে চলো চুপ করে গিয়ে চুপ করে বাচ্চাটা ধরে নি। তুমি যেহেতু বলেছো কোনো কথা না, আগে চলো। আয় আয় বাচ্চা, আয় আয় আমার কাছে, আয় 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 বাচ্চা, আয় আয় আমার কাছে আয়। আরে ধুর, আমি একটু করতে চাই, তুমি সরো। ইয়ামিন, তুমি পারবা না। বললাম না সরো। তুমি কি বুঝবা বুড়া মানুষ? বুড়া মানুষ কারে বললে ইয়ামিন? আমি তো এখনই বিয়েই করলাম না। ধুর, বাদ দাও। আহ আহ আহ, তিতি তিতি, আহ আহ আহ, তিতি তিতি, আহ আহ আহ, তিতি তিতি। এত পাকনামি করা ঠিক না, বুঝছো ইয়ামিন? আগেই বলেছি তুমি পারবা না। বেশি পাকনামি করতে গিয়া কামড় খাইলা। এখন তোমাকে দেখাবো আমার আসল পাওয়ার। ইয়ামিন, পারবা না, থাক। চুপ থাকো। আহ আহ আহ, তিতি তিতি, আহ আহ আহ, তিতি তিতি। এই শোনো, তোমাকে আমি কার্টুন দেখতে দেব। আমার কাছে আসো। আহ আহ আহ, তিতি তিতি। তা তুমিই করো। বেশি পাকনামি করলে এরকমই হয়। এখন তুমি রেডি হও। কেন? আরে ওর মাকে দেখছো না, তার বাচ্চাকে নিলে কামড় মারতে আসে। হ্যাঁ হ্যাঁ তাই বাচ্চাটা 1 সেকেন্ড হাতে নিয়েই দৌড় মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, গুড আইডিয়া। আহ আহ আহ, তিতি তিতি, আহ আহ আহ, তিতি তিতি। আয় আয় বাচ্চা, আয় আয়, আয় আয়, তিতি তিতি। উফ, আজাইরা উদয় ভয় দেখায়। আয় আয় বাচ্চা, আয় আয়, আয় আয় আয়, তিতি তিতি। আয়, আহ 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 বাচ্চা, আয় আয়, আয় আয়, তিতি তিতি। আয়। ওরে বাপ রে বাপ, বেঁচে গেলাম। পাখিটা কি পাজি দেখেছো ইয়ামিন? তার বাচ্চাটা নিয়ে আসতেই দিল না। আর যাবো না, আমার বাচ্চাও লাগবে না। আমিও যাব না, যেই দৌড়ানি দিছে। ভাগ্য ভালো বেঁচে গেছি এবার। ইয়ামিন চলো বাসায় যাই এখন। হ্যাঁ হ্যাঁ চলো। একটা গান গাও তো ইয়ামিন, গানটা শুনেই বাসায় যাব। বা কি গান গাবো এখন? পানির নিচে এক ডলফিনটা, গাও গাও না। পানির নিচে ডলফিনটা তো জঙ্গল